তো বন্ধুরা, এটা হচ্ছে একটা আইডিএফসি ব্যাংকের ক্লাসিক ক্রেডিট কার্ড। আজকে আমি এটা রিসিভ করেছি। আমি সঞ্জয় জাতুয়া, তোমরা দেখছো সঞ্জয় জাতুয়া ইউটিউব চ্যানেল। আজকে আমি তোমাদেরকে এটা আনবক্সিং করে এবং এটার প্রোজ অ্যান্ড কনস সমস্ত কিছু আলোচনা করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি অনেক কিছু তথ্য পাবে। তো বন্ধুরা, এবার চলো এই কার্ডটা আনবক্সিং করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে ডিটেলস দেওয়া আছে, আর এদিকে হচ্ছে কার্ডটা ভালোভাবে সিল করাই আছে। তো আমরা এখন এই সিলটা কাটবো, তার জন্য আমি একটা ছোট নাইফ নিয়ে নিয়েছি। সিলটা কেটে ফেললাম। তো তোমরা দেখতে পাচ্ছ এটার মধ্যেও আর একটা সিল আছে। তো উপরে প্লাস্টিকটা আমরা সরিয়ে দিলাম, দিয়ে নিচে হচ্ছে আরেকখানা সিল করা। তো এটাকেও আমরা কেটে ফেললাম। এটা নিচে গাম দিয়ে আটকানো আছে। তো প্যাকেজিংটা খুব ভালো। আইডিএফসি ব্যাংকের জন্য একটা বড় ধন্যবাদ, যে প্যাকেজিংটা ওরা খুবই ভালো করেছে। বন্ধুরা, এটা আনবক্সিং করা হয়ে গিয়েছে। এবার এটার মধ্যে থেকে যে ডকুমেন্টেশনগুলো আছে এগুলোকে বাইরে বার করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই উপরে একখানা 3D লোগো আছে। তো লোগোটা খুবই সুন্দর, কালারফুল। তো দেখে নাও এরকম। এটার ব্যাক সাইডেও কিছু দেখো, একদম পিছনে এরা লিখে দিয়েছে লাইফ টাইম ফ্রি ক্রেডিট কার্ড, মানে এই ক্রেডিট কার্ডটা লাইফ টাইম ফ্রি। এটার জন্য তোমাকে এক্সট্রা কোনো টাকা পে করতে হবে না, কোনো ইয়ারলি কোনো চার্জেস নেই। আগে এটা খোলা যাক। এখানে প্রথমেই দেখতে পাচ্ছ একখানা 5% ক্যাশব্যাক অন ইএমআই একখানা অফার দেওয়া হয়েছে। তো অফারটা কি? অফারটা হচ্ছে 5% ক্যাশব্যাক অন ফার্স্ট ইএমআই ট্রানজ্যাকশান ডান উইথিন 90 days ফ্রম ক্রেডিট কার্ড সেট আপ। যদি তুমি কার্ডটা পাওয়ার সেট আপ করলে, যেদিন কার্ডটা পেয়ে যেদিন সেট আপ করলে সেদিন থেকে যদি 90 দিনের মধ্যে তুমি 2500 টাকার ইএমআই, 2500 টাকার উপরে যদি ইএমআই কোনো কিছু পারচেস করো, তাহলে সেটার উপরে তুমি 5% ক্যাশব্যাক পেয়ে যাবে। এবং ক্যাশব্যাক যেটা তুমি পাবে সেটা এখানে দেখো পরিষ্কার লিখে দিয়েছে 91 দিনের মাথায়। তুমি ক্রেডিট কার্ডটা সেট আপ করার থেকে 91 দিনের মাথায় গিয়ে টাকাটা তোমার ক্রেডিট কার্ডে আবার চলে আসবে, ক্যাশব্যাক অ্যামাউন্টটা। তো এটা একটা ভালো কোন একটা দেখা যাচ্ছে। এবার আমাদের মেন যেটা দরকার সেটা হচ্ছে কার্ডটা। তো কার্ডটা তোমরা এবার দেখতে পাচ্ছ তোমাদের সামনে। কার্ডটা কত সুন্দর কালারফুল। এটা একটা ব্লু কালারের কার্ড। তো কার্ডের উপরে আমার নাম লেখা আছে সঞ্জয় জাতুয়া, যেহেতু এটা আমার কার্ড, এটা আমার নামে এটা কার্ডটা রেজিস্টার। তো এদিকে একখানা বারকোড আছে। এই বারকোডটা স্ক্যান করে তোমরা যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো এই কার্ডটা সেগুলো পড়তে পারবে। সেটাই এখানে লিখে দিয়েছে যে এই বারকোডটা স্ক্যান করে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে নেবে। তো তোমরা যখন কার্ডটা রিসিভ করবে, যে কার্ডটার জন্য অ্যাপ্লাই করেছো বা করতে চাইছো বা কার্ডটা পেয়ে গেছো, তো এইটা স্ক্যান করে নেবে। স্ক্যান করে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে নেবে। দেখো একদম পিছনে এরা লিখে দিয়েছে লাইফ টাইম ফ্রি ক্রেডিট কার্ড, মানে এই ক্রেডিট কার্ডটা লাইফ টাইম ফ্রি। এটার জন্য তোমাকে এক্সট্রা কোনো টাকা পে করতে হবে না, কোনো ইয়ারলি কোনো চার্জেস নেই। তো এখানে আর একটা দিয়েছি ইন্টারেস্ট ফ্রি এটিএম ক্যাশ উইথড্র আপ টু 48 days, মানে 48 days পর্যন্ত তুমি এটিএম থেকে কোনো কিছু যদি ক্যাশ উইথড্র করো 48 days পর্যন্ত কোনো কিছু এক্সট্রা পেমেন্ট করতে হবে না। তার জন্য তুমি এটা ছাড় পাবে। সুপার সেভার ইন্টারেস্ট রেট, মানে ইন্টারেস্ট রেটটা খুবই কম। রিওয়ার্ড পয়েন্ট অন অফলাইন ট্রানজ্যাকশান 3x, মানে 3x পয়েন্ট পাবে রিওয়ার্ড পয়েন্ট অফলাইন ট্রানজ্যাকশানে। 6x তুমি রিওয়ার্ড পয়েন্ট পাবে অনলাইন ট্রানজ্যাকশান করলে 6x পাবে। আর 10x রিওয়ার্ড পয়েন্ট পাবে তুমি কখন? যদি 20,000 টাকার উপরে স্পেন্ড করো, তাহলে তুমি 10x রিওয়ার্ড পয়েন্ট পাবে। সেটা অনলাইন হোক আর অফলাইন হোক, 20,000 টাকার উপরে হলেই হবে। মেন কাজ সেটা কার্ডটাকে বার করে ফেলি। তো দেখতে পাচ্ছি আমি কার্ডটাকে বার করছি। ফার্স্ট ইমপ্রেশন, কার্ডটা খুবই সুন্দর। তো এখানে দেখো একখানা ওয়াইফাই সিম্বল দেওয়া আছে, তার মানে এই কার্ডটাও ওয়াইফাই এনেবেল। এটা তুমি কন্ট্যাক্টলেস, মানে কন্ট্যাক্টলেস মিনস হচ্ছে সোয়াইপ না করে তুমি ওয়াইফাইয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবে অফলাইন যে কোনো জায়গা থেকে। তো এটা থাক কার্ডটায়। তো দেখো এখানে এই পার্টটাতে আমরা চলে এসেছি। এখানে যে কীভাবে তোমরা কার্ডটাকে ইউজ করবে সেটার জন্য এখানে কিছু ইনস্ট্রাকশান দেওয়া আছে। তো
প্রথমে এখানে দেখো একখানা বারকোড দেওয়া আছে, বারকোডটাকে স্ক্যান করতে হবে। এখানে সেটাই লিখে দিচ্ছে স্টেপ 1-এ, যে স্ক্যান করে এই বারকোডটাকে স্ক্যান করে মোবাইলের অ্যাপসটাকে ডাউনলোড করে নিতে হবে। এটা হচ্ছে স্টেপ 1। স্টেপ 2-তে কি, লগ ইন, গো টু ক্রেডিট কার্ড সেকশান। তো কার্ড অ্যাপসটা খুলে নিয়ে লগ ইন সেকশানে যাবে, লগ ইন করে নিয়ে তো রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে লগ ইনটা করে নিলে, লগ ইন করে নিয়ে ক্রেডিট কার্ড সেকশানে যাবে। এটা হচ্ছে স্টেপ 2। স্টেপ 3-তে কী বলছে, ইউজ কার্ড কন্ট্রোল টু এনেবল ইউর ট্রানজ্যাকশান প্রেফারেন্স। তো স্টেপ 3-তে এটা করতে হবে। এখানে যেটা ইনস্ট্রাকশান দিয়েছে এটাই করে নিও তোমরা। একবার দেখে নাও, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। তো আর স্টেপ 4-এ এখানে লিখেই দিয়েছে পরিষ্কার করে, ক্লিক অন সেট পিন টু জেনারেট ইউর পিন। এই যে এখানে অপশানটা তোমরা পাবে, যে পিন জেনারেট করার যে অপশানটা পাবে, সেখানে ক্লিক করে 4 সংখ্যার যে পিনটা সেটা তোমরা জেনারেট করে নিতে পারবে। তো এইটা হচ্ছে একবারই যে কার্ডটা একবার দেখে নাও। কার্ডটা হচ্ছে এটা, ব্লু কালারে, খুব সুন্দর কালারটা, ওয়াও পারফেক্ট, একদম খুব সুন্দর কার্ডটা। উপরে এখানে ব্র্যান্ডিং আছে, এদিকে লোগোটা, এখানে ওয়াইফাই সিম্বলটা দেওয়া আছে, এদিকে একখানা চিপ লাগানো আছে দেখতে পাচ্ছ, এখানে আমার নাম লেখা, আইডিএফসি ফার্স্ট ব্যাঙ্ক ফ্যামিলি বলেও লেখা আছে, ভিসা কার্ড একটা। তো আমি এই কার্ডটা পাওয়ার সাথে সাথে এক ভিডিও বানানোর কারণ হচ্ছে এটা, যে আমি এটা নিয়ে ইউটিউবে সার্চ করেছি, রিসার্চ করলাম যে বাংলাতে এই কার্ডটা সম্পর্কে কোনো ভিডিও নেই। তো আমি ফার্স্ট ভিডিওটা বানালাম। বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এই যে কার্ডটা আজকে তোমাদেরকে দেখালাম, এই কার্ডটার একখানা আফটার 1 মান্থ, 1 মাস পরে একটা রিভিউ নিয়ে আসবো, যে 1 মাস ইউজ করার পরে কার্ডটা আমার কেমন লাগলো, কার্ডটা অ্যাকচুয়ালি বেনিফিট কিনা, নেওয়া ঠিক হবে কিনা। তো তোমাদেরকে সেটা জানাবো। সেই ভিডিওটা দেখার জন্য তোমরা একটু অপেক্ষা করো, 1 মাস পরে তোমরা সেই ভিডিওটা পেয়ে যাবে, এবং সেই ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। তো চ্যানেলটাকে তার জন্য সাবস্ক্রাইব করে রেখো।